আসসালামু আলাইকুম, দিস ইজ রাফি ফ্রম 501 ডেজ উইথ ফুডি রাফি। আজকে আমরা স্ট্রিট ফুড ট্রাই করতে এসে পড়ছি হচ্ছে ধানমন্ডি 5 নম্বর রোডে, সেন্ট্রাল হসপিটালের পাশেই। এখানে কিছু কাবাব আর হইতেছে রোল, চিকেন শাসলিক আছে। এই চিকেন রোল এটা হচ্ছে 30 টাকা এক পিস, এটা চিকেন শাসলিক হচ্ছে 30 টাকা এক পিস। আর এখানে হচ্ছে চিকেন কাবাব, এটা হচ্ছে 5 টাকা করে পার পিস। আর হচ্ছে চিকেন চাপ দিবে, এই যে চিকেন চাপ এটা হচ্ছে 50 টাকা। এটার সাথে আমরা দুইটা লুচি নিব, লুচি পার পিস হচ্ছে 5 টাকা করে। এই যে লুচি 5 টাকা করে। আর হইতেছে এখানে ভাইয়া বললেন এখানে হচ্ছে সকাল 10টা 11টা থেকে উনি রাত 8টা পর্যন্ত বসেন। তো আপনারা যদি কেউ ট্রাই করতে চান তাহলে এই টাইমের মধ্যে আসলে এখানে এই খাবার পেয়ে যাবেন। আচ্ছা, আমরা 150 টাকা বাজেটে এখানে কিছু ফুড ট্রাই করব। তো 150 টাকা বাজেটের মধ্যে ফার্স্টে হলো এখানে চিকেন রোলটা নিছি। চিকেন রোলটা হচ্ছে 30 টাকা, চিকেন শাসলিক 30, আর হচ্ছে কাবাব নিচে হচ্ছে 6 পিস, 5 টাকা করে পার পিস চিকেন কাবাব আর কি। ফার্স্টে চিকেন কাবাব দিয়ে শুরু করি। আরেকটা ট্রাই করি, সসটা ফ্লেভারটা ভালোই। $5 ওয়ার্থ ইট, পারফেক্ট। রোলটাতে ভিজে গেল। চিকেন রোলটা ট্রাই করি আমরা। এটাও ভালো। আচ্ছা, চিকেন শাসলিকটা খাই এবার। এটার মধ্যে হাড্ডি চলে গেল মুখের মধ্যে। যাই হোক, এটার টেস্টও ভালো। আমাদের কাবাবটা বেশি কিউট লাগতেছে, খুব সুন্দর লাগছে, ছোট, 5 টাকা পিস, পারফেক্ট। আচ্ছা, আমরা চিকেন চাপ নিয়ে নিছি। চিকেন চাপটা হচ্ছে 50 টাকা, 50 টাকা হিসাবে স্ট্রিট ফুডের সাইজটা ভালোই। আর হইতেছে এখানে লুচি হইতেছে 5 টাকা করে, আর হচ্ছে এই পরোটা, ছোটো পরোটাও 5 টাকা করে। তো আমরা ফার্স্টে হইতেছে পরোটা দিয়ে ট্রাই করি। আর এই যে সসটা যে আমরা ওই সময় ট্রাই করলাম, এটা হইতেছে তেঁতুল আর হচ্ছে টমেটো দিয়ে মিক্স করে বানানো। টেস্টটা কিন্তু অস্থির। আমি প্রথমে বলছিলাম এটা টমেটো সস, কিন্তু ওই যে তেঁতুলের একটা ফ্লেভার আসতেছিল ভালোই। এই যে চিকেন চাপ দিয়ে আমরা পরোটা দিয়ে ট্রাই করে দেখি। গরম গরম ভাজি দিয়েছে, গরম গরম ভাজি দিয়েছে, ভালো টেস্ট ভালো। আরেকটা পরোটা দিয়ে আরেকটা পিস খাই। গরম গরম ফ্লেভার, ঠিক। পরোটা দিয়ে ভালোই। এবার লুচি, গরমে ধরতে পারতেছি না। হ্যাঁ, লুচির সাথেও জোস। লুচি দিয়ে আরেক পিস। ওভারঅল যা খাইলাম সবই ভালো লাগছে। 150 টাকা ভর দুপুরে পারফেক্ট একটা, মানে নর্মাল টাইমে 12টা 1টার দিকে যে নাস্তাটা করা যায়, আমরা 12টা 1টার দিকে ভিডিও করতেছি। তো 12টা 1টার দিকে এই যে 150 টাকায় যা খাইলাম ভালো। এখানে খাবারের টেস্ট অনেক ভালো লাগছে। আর নেক্সট হচ্ছে আজকে ভিডিও সাথে থাকার জন্য ধন্যবাদ। নেক্সট আগামীকাল দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ধন্যবাদ।